ইতি আমি এখনো স্টাফ কোয়ার্টারের পাশের গলিটায় থাকি। আমার এক চিলতে উঠোন, টিনের দোচালা ঘর আর লাগোয়া বারান্দায় সজনে পাতার আড়ালে চৈত্রের বাতাসে রোদ ছায়া খেলা করে। বাঁশের বেড়ার ফাঁক গলে আমার ঘরে পৌষের শুকনো বাতাস আর শ্রাবণে বৃষ্টির ছাঁটের সাথে বেলফুলের ঘ্রাণ ঘুরে বেড়ায়, জানিস? আমার অ্যাস্ট্রেতে পোড়া তামাকের গন্ধ আর বেলিফুলের কি অদ্ভুত মিশেল! আর ঘরের পেছনে যে অগোছালো বাঁশ ছাড় দেখেছিলি, সেখানে ঘোর অমাবস্যার রাতে হাজার জোনাকি পোকা এখনো বুকের ভেতরে এক রাস যন্ত্রণা নিয়ে কাকে যেন খুঁজে বেড়ায়। ইতি জোনাকির বুকের গভীরে যে ক্ষত, তার দগদগে অনুভূতি কি আমার চেয়েও বেশি? তার মস্তিষ্কের ভিতরে যন্ত্রণার তীব্রতা কি আমার চেয়েও বেশি? ভেবে দেখ, তোকে না পাবার লক্ষ কোটি যন্ত্রণা প্রতিনিয়ত কুরে কুরে খায় আমাকে, আর বুকের ভেতরের ক্ষতগুলো এখন ঘা হয়ে গেছে, জানিস? আমি সেই গভীরের ক্ষত যন্ত্রণাগুলোকে ভুলে থাকতে, তোর সাথে রোদমাখা স্মৃতিগুলোকে ভুলে থাকতে এখনো গলির মুখে রকের আড্ডায় মেতে থাকি, আর নিজের ছায়াকে সঙ্গী করে মাছ রাতে শীষ দিতে দিতে ঘরে ফিরি। আমি এখনো হেরে গলায় চিৎকার করে গান গাই। আমি জানি আমার স্বভাবটা তোর খুব অপছন্দের, কতবার বকেছিস কিন্তু আমাকে শোধরাতে পারিসনি মাইরি। আমার অবস্থা এখন দুবলার চর ছুটে বেড়ানো বুনো মোষের মতো। আমাকে নিষেধ করার মতো আর কেউ রইল না রে, কেউ রইল না। আমি জানি আমার বাউন্ডুলের স্বভাবটাই আমার জন্য কতটা অভিশাপ বয়ে এনেছে। আমি এখন ভদ্র সমাজের উপযুক্ত হবার চেষ্টা করছি, তাই এখন আর নিরুদ্দেশ হই না, রোজ রাতে নিয়ম করে ঠিকই ঘরে ফিরি। যদিও দরজায় ঝুলে থাকা তালার চাবি ঘোরাতে ঘোরাতে আমি আজ ক্লান্ত, তবুও ফিরি শূন্য বিছানায় পড়ে থাকা বালিশ আর মশারিটার জন্য। ওগুলোর সাথে আমার এখন অদ্ভুত সখ্যতা, ঘরের খুঁটিতে ঝুলে থাকা ঘড়ি আর টিকটিকিটা রোজ রাতে জেগে থেকে আমার জন্য অপেক্ষা করে, আর আমি ডায়েরির পাতায় তোকে হারানোর সুখ খুঁজে পেতে ফ্রেমে বাঁধানো পুরু লেন্সের চশমাকে জীবনের সঙ্গী করে নিয়েছি। তুই চলে যাবার পর আমার পরিবর্তন বলতে এতটুকুই, আর সব আছে ঠিক আগেরই মতন। আমি এখন রাত জেগে ভেজা লেন্সের ভেতর দিয়ে জ্যোৎস্না দেখি, বৃষ্টিতে ভিজি আর পুরনো জায়গাগুলোতে কুকুরের মতো তোর শরীরের ঘ্রাণ খুঁজে ফিরি।